নমস্কার, আমি ডাক্তার আসাদুল শেখ। আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে ধন্যবাদ। যাদের ড্রাই হ্যাকিং কাফ মতলব যাদের জোরে জোরে শুকনো কাশি হয়, আর যেরকম পাবলিক স্পিকার বা সিঙ্গার যাদের জোর জোর কথা বলার জন্য গলার ভয়েস কম হয়ে যায়, আজকে তাদের ক্ষেত্রে এমন একটা হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটা খুবই কার্যকারী। যারা পাবলিক স্পিকার বা সিঙ্গার, তাদের গলার আওয়াজ কম হওয়া এটাকে ঠিক করে দিতে পারে। আর যাদের ড্রাই হাকিং কাফ মানে জোরে জোরে শুকনো কাশি হয় কন্টিনিউ কনস্ট্যান্ট, তা এই কাশিকে ঠিক করার জন্য এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। তবে এই ওষুধটার নাম কি, তা চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি দেরি না করে। তবে ভিডিও শুরু করার আগে আমি বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। তা চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। আজকে আমি যে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব, সেই হোমিওপ্যাথিক ওষুধটার নাম হচ্ছে ওয়াইথিয়া। ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ শুকনো কাশির ক্ষেত্রে। যাদের কন্টিনিউ বা কনস্ট্যান্ট ড্রাই হাকিং কাফ হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। মানে যারা কন্টিনিউ শুকনো কাশি, জোরে জোরে আওয়াজ হয়, কিন্তু কাশার সময় মনে হয় যেন গলাটা সুরসুর করছে, গলায় কোনো কিছু আটকে আছে, সেটা বারবার ক্লিয়ার করার চেষ্টা করছে কিন্তু ক্লিয়ার হচ্ছে না, গলা ইরিটেট হচ্ছে আর বারবার কাশি হচ্ছে। তো এই সব সিমটমের জন্য ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ মেন যে কাজ করে আমাদের গলার ওপর সব থেকে বেশি ভালো কাজ করে। যখন গলার ইভুলা, টনসিল, ফ্যারিংস এসবগুলো কি হয়ে যায়, ফুলে যায় বা ইনফেকশন হয় আর শুকিয়ে যায়, একটু জ্বালা করে, তো এইসবের ক্ষেত্রে ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ মেন যে দুটো প্রবলেমের জন্য আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে লো ভয়েস আর হচ্ছে হাকিং কাফ আর হচ্ছে ফ্যারিঞ্জাইটিস। যাদের ফ্যারিংসে ইনফেকশন হয় ঠান্ডা লাগার কারণে, তো এই ফ্যারিঞ্জাইটিসের ক্ষেত্রে ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। হাকিং কাফ যাদের জোরে জোরে শুকনো কাশি হয়, তাদের ক্ষেত্রে ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তো ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ আমরা এই দুটো তিনটে প্রবলেমের জন্য, লো ভয়েস, যারা পাবলিক স্পিকার বা সিঙ্গার, তাদের জোরে জোরে আওয়াজ করার কারণে গলার স্বর অনেক সময় বসে যায়, তো এই প্রবলেমের জন্য ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। মনে রাখতে হবে যে ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ মেনলি যেটা ব্যবহার করা হয় সেটা গলার প্রবলেমের জন্য, ফ্যারিঞ্জাইটিসের জন্য। যখন গলার মধ্যে টনসিল, ইভিউলা, ফ্যারিংস এইসবগুলো কি হয়ে যায়, ফুলে যায়, ইনফেকশন হয়, শুকনো কাশি হয়, তার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তো ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধের সিমটম কিরকম হবে? ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধের সিমটম এইরকম হবে, কি হবে, গলায় মনে হবে যেন টিকলিং সেন্সেশন, মানে গলার মধ্যে কোনো কিছু যেন আটকে আছে আর গলাকে বারবার ইরিটেট করছে আর বারবার কাশি হচ্ছে। মনে হচ্ছে গলার মধ্যে যেটা আটকে আছে সেটা যেন কেসে তুলে ফেলতে পারলে খুবই আরাম হয়, কিন্তু কাশি হওয়া সত্ত্বেও গলার সেই ইরিটেশন কম হয় না, টিংলিং সেন্সেশন কম হয় না, আর গলার মধ্যে যেটা আটকে আছে সেটা উঠেও যায় না। এই রকম সিমটম হয় ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধের। ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ যখন আমাদের শুকনো কাশি হয়, যাকে আমরা ড্রাই হ্যাকিং কাফ বলি, এই শুকনো কাশির জন্যও ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ খুবই ভালো। আর যারা পাবলিক স্পিকার, সিঙ্গার, তাদের গলার ভয়েস যখন কম হয়ে যায়, তখন এই ভয়েসকে ঠিক করার জন্যও এই ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করা হয়। ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধের আরো একটা
সিমটম হচ্ছে যেটা হচ্ছে একটা হে ফিভার, মানে জ্বর জ্বর শরীরে একটা ভাব থাকবে। তো এইসব হচ্ছে ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধের সিমটম। ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ সব থেকে বেশি আসর করে আমাদের গলার মধ্যে, মানে সব থেকে বেশি কাজ করে গলার কোনো প্রবলেম হলে, যেমন ফ্যারিঞ্জাইটিসের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তো যাই হোক বন্ধুরা, ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ গলার ক্ষেত্রে। যখন আমাদের ঠান্ডা লেগে গলার ভয়েস বসে যায়, যখন গলায় বারবার শুকনো কাশি হয়, মনে হচ্ছে যেন গলার মধ্যে কোনো কিছু আটকাচ্ছে, তুলে ফেলতে পারলে খুবই ভালো হয়, গলায় ব্যথা হয়, সরথোটের ক্ষেত্রে ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। তো ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ আমরা কিভাবে ব্যবহার করব? ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করলে 30 পোটেন্সি বা 30 পাওয়ারের ওষুধ 2 ফোঁটা করে ডাইরেক্ট জিভে দিনে 3 বার, সুবা কিছু খাবার আধ ঘন্টা পরে, দুপুর কিছু খাবার আধ ঘন্টা পরে, আর রাত্রে কিছু খাবার আধ ঘন্টা পরে, এইভাবে 2 ফোঁটা করে দিনে 3 বার আমরা 5 দিন ব্যবহার করতে পারি। তো এইভাবেই ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করা হয়। ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ ফ্যারিঞ্জাইটিসের ক্ষেত্রে, হাকিং ড্রাই কাফের ক্ষেত্রে, আর লো ভয়েসের ক্ষেত্রে। তো মনে রাখতে হবে, যখন আমাদের ফ্যারিঞ্জাইটিস হয় বা শুকনো কাশি হয় বা গলা বসে যায়, তখন আমরা অন্য কোনো ওষুধের কথা না চিন্তা করে ওয়াইথিয়া হোমিওপ্যাথিক ওষুধটাকে ব্যবহার করব। যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ ওয়াইথিয়া নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দিও। তবে মনে রাখবে, এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনাল এডুকেশনাল পারপাসে অনলি। যদি কেউ হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে চান, তাহলে অবশ্যই কোনো না কোনো রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করার পরেই হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং মাই ভিডিও।